রাজধানীর কমলাপুর রেল স্টেশনে পঞ্চগড়গামী একতা এক্সপ্রেসের একটি কোচ লাইনচ্যুত হয়েছে। তবে এতে হতাহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। আজ সকাল 10:30টার দিকে এই ঘটনা ঘটে। পরে 30 মিনিটের মতো ট্রেন চলাচল বন্ধ থাকে। বিশ্বের 1 নম্বর মধু ডাবর হানি। প্রতিদিন সকালে 1 গ্লাস গরম পানিতে ডাবর হানি করে তোলে শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা। করোনা ভাইরাস প্রতিরোধে সম্মুখসারী যোদ্ধাদের ডাবর হানির পক্ষ থেকে শ্রদ্ধা। জানা যায়, একতা এক্সপ্রেসের ট্রেনটি সকাল 10টা 23 মিনিটে স্টেশন ত্যাগ করার কিছুক্ষণ পরই লাইনচ্যুত হয়। স্টেশন মাস্টার মোহাম্মদ আনোয়ার হোসেন জানান, পঞ্চগড়গামী ট্রেনটি কমলাপুর থেকে ছেড়ে যাওয়ার পর স্টেশন এলাকাতেই লাইনচ্যুত হয়। ফলে অন্যান্য ট্রেনগুলো প্রায় 20-25 মিনিট বন্ধ ছিল। পরে পুনরায় ট্রেন চলাচল স্বাভাবিক হয়।